এই ভিডিওতে আমরা ডিরেক্ট কুল রেফ্রিজারেটর বা সিঙ্গেল ডোর রেফ্রিজারেটরের ইলেকট্রিক্যাল ওয়্যারিং ডায়াগ্রাম দেখব। এর জন্য আমাদের যে সমস্ত ইলেকট্রিক্যাল কম্পোনেন্টগুলো দরকার সেগুলো আমরা নিয়ে নিচ্ছি। প্রথমে লাগবে আমাদের কম্প্রেসার স্টার্ট করার জন্য রিলে, কম্প্রেসারের ওভারলোড বা ওভার কারেন্টের হাত থেকে বাঁচানোর জন্য ওএলপি বা ওভারলোড প্রোটেক্টর, কুলিং কন্ট্রোল করার জন্য থার্মোস্ট্যাট, ক্যাবিনেট ল্যাম্প, ডোর সুইচ এবং 3-পিন প্লাগ টপ। প্রথমে 3-পিন প্লাগ টপের ডান দিক থেকে আমরা একটি ফেজ লাইন ডোর সুইচে কানেক্ট করব। এরপর ডোর সুইচ আউটপুট থেকে ফেজ লাইন আমরা ক্যাবিনেট ল্যাম্পে কানেক্ট করব। ক্যাবিনেট ল্যাম্প জ্বলার জন্য নিউট্রাল পাওয়ার সাপ্লাই আমরা প্লাগ টপের বাম দিক থেকে আমরা ক্যাবিনেট ল্যাম্পের নিউট্রালে কানেক্ট করব। এরপর আমাদের রিলেটা কম্প্রেসারের টার্মিনালের সঙ্গে কানেক্ট করে নিতে হবে। রিলের যে প্রান্তে কম্প্রেসারের রানিং টার্মিনালের সঙ্গে যুক্ত আছে সেই প্রান্তে আমাদের ফেজ লাইন ইনপুট করতে হবে। তার জন্য ফেজ লাইনটা আমরা প্রথমে থার্মোস্ট্যাটের মাধ্যমে রিলেতে কানেক্ট করব। এবার কম্প্রেসার চালানোর জন্য আমাদের নিউট্রাল লাইনের দরকার হবে। সেই নিউট্রাল লাইনটা আমরা ওএলপির মাধ্যমে নিউট্রালে কম্প্রেসারের কমন টার্মিনালে কানেক্ট করব। কম্প্রেসারের যখন কুলিং একটা নির্দিষ্ট সীমায় চলে যাবে তখন থার্মোস্ট্যাট অটোমেটিক কাট করে দেবে, কম্প্রেসারকে অফ করে দেবে। আবার কোনো কারণে কম্প্রেসার যদি স্টার্ট হতে না পারে বা কম্প্রেসার ওভার কারেন্ট নেয় তখন আমাদের ওএলপি ট্রিপ করে কম্প্রেসারের নিউট্রালটা কাট করে দেবে। এর জন্য আমাদের কম্প্রেসার বন্ধ হয়ে যাবে বা কম্প্রেসার স্টার্ট হবে না। আমাদের প্লাগ টপের উপর থেকে আমরা আর্থিং একটা তার কম্প্রেসারে কানেক্ট করব। এই আমাদের ডিরেক্ট কুল বা সিঙ্গেল ডোর রেফ্রিজারেটরের সম্পূর্ণ ইলেকট্রিক্যাল ওয়্যারিং ডায়াগ্রাম। এই ডায়াগ্রামটা ভিডিও নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা পিডিএফ ডাউনলোড করে নিতে পারো।